সন্ধে নামছে গ্রামের কোণে। ছোট্ট এক শিয়াল এঁটো কাটার গন্ধে উঠোনের ধারে খুরখুর করছিল। ভেতর থেকে হঠাৎ, হুস হুস, যা এখান থেকে! সঙ্গে ঝাঁটার বাড়ি। কান নুইয়ে শিয়াল সরে গেল ঝোপের আড়ালে। ইস, কেউ পাত্তাই দেয় না। বড় কেউ যদি হতাম। হঠাৎ ঘেউ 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 তেড়ে এলো কুকুরের পাল। শিয়ালের বুক ধড়াস ধড়াস, প্রাণপণে ছুট, এ গলি ও গলি, দূরদার দূরদার। হাঁপাতে হাঁপাতে শিয়াল ঢুকে পড়ল রং করার এক উঠোনে। উঠোনের মাঝখানে গামলা ভরা নীল রং। আধারে ঠাহর না পেয়ে ছাপাস সোজা তার ভেতরে। টলতে টলতে উঠে এলো শিয়াল। মাথা থেকে লেজ পুরো নীল, গা বেয়ে টপ টপ রং ঝরছে। ডোবার আয়নায় নিজেকে দেখে শ্বেত, ওমা, এ কি আমি নাকি অন্য কেউ? ভোরবেলা নীল শিয়াল বুক ফুলিয়ে ঢুকল বনে। এমন আজব নীল জানোয়ার কেউ কোনোদিন দেখেনি। বাঘ, হাতি, হরিণ সবাই ভয়ে জ্বরসর। বাঘ মাথা নুইয়ে বলল, আপনি কে মহারাজ? বুক আরো ফুলিয়ে শিয়াল বলল, আমি ৭ সমুদ্র ১৩ নদীর পারের রাজা। আজ থেকে এই বনেরও রাজা আমি। বটগাছের নিচে পাথরের সিংহাসনে বসল রাজা শিয়াল। হরিণ এনে দেয় গরম ভাপা পিঠা, হাতি পাখা নাড়ে, বাহ, আরাম। এমন সময় ঝোপ থেকে উকি দিল তারই এক শিয়াল ভাই। ভাই, এ তো তুই! চোখ নামিয়ে শিয়াল বাঘকে বলল, ওদের সরিয়ে দাও। তবু বুকের ভেতরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। রাত গভীর, বনের ওপর থালার মতো চাঁদ। দূরে ডেকে উঠল শিয়ালের পাল, হুক্কা হুয়া, হুক্কা হুয়া। ঘুম জড়ানো শিয়ালের বুকটা কেমন করে উঠল। নিজের অজান্তেই সেও ডেকে উঠল, হুক্কা হুয়া। চারদিক নিস্তব্ধ। বাঘ হাতি হাঁ করে তাকিয়ে রইল। রাজা যা তবে একটা শিয়াল। হাসির রোল উঠল বনে। রাজা নাকি? হে তো নীল রং মাখা শিয়াল। লজ্জায় শিয়াল ছুট দিল খালের ধারে। ছলাৎ ছলাৎ পানিতে ধুয়ে গেল সব নীল। নিজের রূপে ফিরে এলো নিজের দলে। বুড়ো শিয়াল হেসে বলল, ফিরেছিস? এই তো আমি। মনে রেখো বন্ধু, সাজ যতই হোক, নিজে যা তাই আসল।